হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি একটা হচ্ছে ইন্ডাকশন কুকার, ঠিক আছে। তো আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে ফ্যান যদি ইন্ডাকশন কুকারের ফ্যান যদি সাউন্ড করে তবে আমরা কি করব। ঠিক আছে, ইন্ডাকশন কুকারের ফ্যান যদি সাউন্ড করে খুবই সহজ উপায়, আপনারা কিছুক্ষণের মধ্যেই এটি শিখে ফেলবেন যে কীভাবে ইন্ডাকশন কুকারের ফ্যানের সাউন্ড অফ হয়। ঠিক আছে, ফ্যান চলবে, শব্দ হবে না। যদি ঘ্যার ঘ্যার শব্দ করে অনেক সময় জাম হয়ে যায়। ঠিক আছে, তো কী কারণে জাম হয়ে যায়, যে এটির ভিতরে অনেক সময় ওই ভিতরে গ্রিজ আছে, সেই গ্রিজ শুকিয়ে গেলে সাউন্ড হয়। ঠিক আছে, তো আমরা সে সাউন্ড কীভাবে অফ করব সেটা আপনাদেরকে দেখাবো। যে এখানে যে এই যে লেবেলটি আছে, ঠিক আছে, কোম্পানির লেবেলটি আছে, সেই লেবেলটি আমরা উঠিয়ে ফেলবো। ঠিক আছে, সেই লেবেলটি উঠিয়ে ফেলে আমরা এখানে কিছু মোবিল দিয়ে দেব। ঠিক আছে, কিছু মোবিল দিয়ে দেব। মোবিল দিয়ে দিলে সেখানে যে জাম সৃষ্টি হয়েছিল সেই জামটা কেটে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো আমি এই যে আবার এখন লাইন দিয়ে দিচ্ছি ইন্ডাকশন কুকারে। ঠিক আছে, তো যদি সাউন্ড হয়ে থাকে গ্যার গ্যার, সে গ্যার গ্যার সাউন্ডটি আর করবে না। ঠিক আছে, ফ্যানটি একটু জাম ছিল, তো ফ্যানটি ফ্রি হয়ে গেছে। দেখেন ফ্যানটি ঘুরতেছে কত সুন্দর। ঠিক আছে, ফ্যানটা ঘুরতেছে। ঠিক আছে, কোনো সাউন্ড নেই, ফ্যানের কোনো সাউন্ড নেই। এই দেখেন আপনার চুলা রানিং, চুলা চলতেছে, কিন্তু কোনো সাউন্ড হচ্ছে না, ফ্যানের কোনো গ্যার গ্যার সাউন্ড হচ্ছে না। অতএব এখানে আপনারা বুঝতে পারলেন যে ফ্যান, আমরা ইন্ডাকশন কুকারের কুলিং ফ্যানটি যদি জাম থাকে কিভাবে আমরা এটি রিপেয়ার করব। তো বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।